আসসালামু আলাইকুম সবাইকে। তো এখানেই আমাদের ছোট্ট একটি মাঠ, তো বাড়ির পাশে ছোট মাঠেই এখানে আমরা রাজহাঁসকে রাখি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারপর এদেরকে সন্ধ্যার পর বাসার দিকে নিয়ে যাই। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সবাইকে বাসায় নিয়ে যাব। চলো চলো সবাই বাসা চলো, এখন বাসা যাওয়ার সময় হয়েছে। আস্তে আস্তে করে চলো সবাই। তো এদেরকে খাবার দিব, খাবার খেয়ে সবাইকে ঘরে ঢুকে দিব। তো আমাদের মোটমাট রাজহাঁস হয়েছে আপনার 9টি। এগুলো নতুন ক্রয় করেছি। এই 4টি নতুন ক্রয়, আরেকটি রয়েছে, মোটমাট 5টি নতুন ক্রয় করেছি। আর আমাদের রাজহাঁস 9টির থেকে একটি আঘাত পেয়েছে, গুরুতর আঘাত, যেটা পায়ে পায়ে ব্যান্ডেজ করে আমরা আপাতত ঘরের ভিতরে রেখে দিয়েছি। আর এগুলো সব নতুন রাজহাঁস, দেখতে সুন্দর মাশাআল্লাহ। আর এই রাজহাঁসটা নিয়ে আমরা খুব চিন্তায় আছি, কারণ এই রাজহাঁসটা পায়ে খুবই ব্যথা পেয়েছে।